পুরো পুজো মণ্ডপটাই আমাদের 22 দিনে কমপ্লিট করা হয়েছে। মানে রাত দিন আমরা সব ক্লাবের সদস্যরা এবং সদস্যরা, আপনারা শুনলে খুবই খুশি হবেন যে আমাদের ক্লাবের সদস্যর সংখ্যা হচ্ছে 150। সবার প্রথম আমি দর্শনার্থীদের জানাবো শুভ শারদীয়া এবং মহা অষ্টমীর প্রীতি শুভেচ্ছা অভিনন্দন সন্তোষপুর লেকপল্লির তরফ। হাইকোর্টের যা রুল, সেই রুলটা মেনেই এবছরের পূজা আমাদের অনুষ্ঠিত হচ্ছে। তো যেটা হাইকোর্টের অর্ডার যে মণ্ডপের মধ্যে প্রবেশ নিষেধ। এখানে যদি খোলা মাঠ রাখা হতো বা এ করা হতো তাহলে লোকের গ্যাদারিংটা অনেক বেশি হয়ে যেত। হ্যালো এভরিওয়ান, আমি শ্রেষ্ঠা আবার নিয়ে চলে এসেছি পুজো পরিক্রমা। আপনারা তো সবাই দেখলেন পুজো পরিক্রমা কেমন কাটলো, কিন্তু এখানেই শেষ নয়, চলুন আরও কিছু বিশেষ মণ্ডপ ঘুরে দেখা যাক। মণ্ডপের দুদিকে যে ব্যারিকেড করা আছে সেই ব্যারিকেড পর্যন্ত সবাই যেতে পারে। যেহেতু এই প্যান্ডামিক একটা সিচুয়েশান, আমার মনে হয় এটা মেনটেন করাই উচিত এবং এটা আমরা সম্পূর্ণভাবে মেনটেন করছি। তো অন্যান্য বছরের মতন তো এবছরের অবস্থা নয়। আমরা মায়ের কাছে আবেদন করছি যেন এবছরে সবাই সুস্থ হয় এবং সবাই ভালো থাকে, আগামী বছর আবার সবাই সুন্দরভাবে পুজো অনুষ্ঠিত করতে পারে। আর আমাদের এবারে যে রিগার্ডিং প্যান্ডেলটা একটা করা হয়েছে খুব অল্প সময়ের মধ্যে, যেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের মিটিং ছিল 24শে সেপ্টেম্বর নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে। ওনার গাইডলাইন্স পাওয়ার পর আমরা 26-27 তারিখ থেকে মণ্ডপ তৈরি করা শুরু করেছিলাম এবং এই অল্প কদিনের মধ্যে করা হয়েছে। তো এবারে আমরা যেটা বলতে চেয়েছি, অর্থাৎ ফ্রন্ট লাইন থেকে যারা কোভিড পেশেন্টের ট্রিটমেন্ট করছে বা যুগে যুগে বহু বছর ধরে যারা এই সিচুয়েশানটাকে কন্ট্রোল করার জন্য এসেছিলেন, যেমন ডাক্তার বা বিভিন্ন ঋষিরা, তাদের কাছে যেমন প্রত্যেক বছর ওনারা সহযোগিতা করেছিলেন, সবাইকে ভালো রাখার জন্য একটা গাইডলাইন দিয়েছিলেন। আমরা ওদের প্রথমে শ্রদ্ধা জানিয়েই পুজোটা এবারে করছি। দেখুন, যেরকম হাইকোর্টের অর্ডার সেইভাবেই করা হয়েছে। আগে থেকেই আমরা প্রিপারেশন এরকম নিয়েছিলাম যে অর্ডার বেরোনোর আগে থেকেই। তার কারণ হচ্ছে মানুষের সুরক্ষাটা আগে। এই যে প্যান্ডেমিক সিচুয়েশান চলছে, এখানে যদি খোলা মাঠ রাখা হতো বা এ করা হতো তাহলে লোকের গ্যাদারিংটা অনেক বেশি হয়ে যেতে পারতো আর লোকের সোশ্যাল ডিস্টেন্সিং মেনটেন করা হতো না। সেই জন্য আমরা আগে থেকেই ব্যারিকেডিংয়ের ব্যবস্থা করেছিলাম। পুজো যে অর্থে বেশিরভাগই হয় এবছরে অনেক ছোট, তার কারণ হচ্ছে প্যান্ডেলও সেবা হয়নি, ঠাকুর একটা নেই, কাটিল 90% বাজেট কাটিল করে এবারে পুজো করা হচ্ছে। সবচেয়ে আগে যেটা লক্ষ্য করা হচ্ছে মানুষের সুরক্ষাটা বজায় রেখে হাইকোর্টের যা মাননীয় আদালত যা অর্ডার দিয়েছেন সেটাকে মানে অগ্রাধিকার দিয়ে যা যা ব্যবস্থা করার সম্পূর্ণ সেই ব্যবস্থাটা করে রাখা হয়েছে। তো পুজো মণ্ডপটাই আমাদের 22 দিনে কমপ্লিট করা হয়েছে। মানে রাত দিন আমরা সব ক্লাবের সদস্যরা এবং সদস্যরা, আপনারা শুনলে খুবই খুশি হবেন যে আমাদের ক্লাবের সদস্যর সংখ্যা হচ্ছে 150 জন। তারা হাত মিলিয়েছে, আমরা ছিলাম সঙ্গে সবাই মিলে। জাস্ট 22 দিনে আমাদের প্যান্ডেলটা সৃজনে হচ্ছে রিন্টু দাস, তিনি এই প্যান্ডেলটার মেন পেছনে আছেন, আর সহশিল্পী হচ্ছে রাহুল। তো আমরা সবাই মিলে এই প্যান্ডেলের পেছনে যথেষ্ট লেবার দিয়েছি। আমাদের থিম হচ্ছে মায়ের আঁচলে। মায়ের আঁচলে অ্যাকচুয়ালি হলুদের গন্ধ মাখা থাকে, চাবি ঝোলানো থাকে, আপনারা দেখতে পাচ্ছেন প্যান্ডেলের চারিদিকে চাবি ঝোলানো রয়েছে মায়ের আঁচলে, কাঁচা টাকা থাকে। তো সেই সঙ্গে মা কী করেন, যখন বাচ্চা বকুনি খায় তখন মার আঁচলে সে আশ্রয় নেয়। মা দুর্গাও তো আমাদের মা, তার জন্য মা দুর্গাও আমাদেরকে তার আঁচলে আশ্রয় দিচ্ছেন। এই করোনার এই লেরিহান শিখা থেকে, এই করোনা যে আমাদের প্রাণ কেড়ে নিচ্ছে, তাদের থেকে রক্ষা করার জন্য মা দুর্গাও আমাদের মা, তাই তার আঁচল থেকে মা দুর্গা রক্ষা করছেন। আমরা করোনা শুরুকে বধ করে নতুন করে মার বোধনের আয়োজন করেছি এবং মা যাতে আমাদেরকে রক্ষা করেন সেটাই আমরা সবসময় তার কাছে প্রার্থনা করছি। হাইকোর্ট তো একটা রায় দিয়েছে, তো সেই সম্পর্কে আপনাদের কি মন্তব্য? আমরা মহামান্য ন্যায়ালয়ের মানে হাইকোর্টের ডেফিনেটলি রায়টা মেনে চলছি যথেষ্টভাবে, এবং আমরা স্যানিটাইজেশন টানেল করেছি এবং দর্শকদের অনেকটা ডিস্টেন্স থেকে ঠাকুর দেখতে দিচ্ছি এবং চেষ্টা করছি যতটা সম্ভব মেনে চলা যায় সমস্ত কিছু। সব মাস্ক সবসময় থাকছে, আমাদের মাস্ক দেওয়া হচ্ছে এবং আপনার
ডিস্টেন্স মেনটেন করা হয়েছে এবং ফায়ার এক্সটিংগুইশার সমস্ত কিছু জিনিস রাখা হচ্ছে আমাদের। শুভ শারদীয়া এবং মহা অষ্টমীর প্রীতি শুভেচ্ছা অভিনন্দন সন্তোষপুর লেকপল্লির তরফ থেকে। বেসিক্যালি দেখুন, পুজো প্রতি বছরই আমরা অ্যারেঞ্জ করি এবং প্রতি বছরই কিছু না কিছু নতুন উপহার দেওয়ার চেষ্টা করি দর্শকদের। এবছরের আয়োজনটা একটু অন্যরকম ছিল, কারণ আমরা প্রথমে জানতাম না যে পুজো করতে পারবো কি না, এবং পারবো না পারবো এইসবের মাঝ থেকে, এবং আমরা বেশ কিছু ওই আমফানের সময় এবং করোনার সময়, যেটা ন্যাচারাল ডিজাস্টারই বলতে পারি, তো দুটোর সময় আমরা প্রচুর সাধারণ মানুষকে সাহায্যও করেছি। এবং তারপরে যখন পুজোটা করা মানে টোটালি ফান্ডের একটা ব্যাপার থাকে, এবং কর্পোরেট এবছর বলতে গেলে তুলনামূলকভাবে বাকি বছরগুলোর থেকে অনেকটাই কম। তো সেই সব ফান্ড কোম্পানিরা অলরেডি ইনভেস্ট করে দিয়েছে আমফান এবং করোনার জন্য, ওদের তো একটা ফান্ড থাকে সারা বছরের। তো সেইখান থেকে তাদের রিকভার করিয়ে কর্পোরেট জোগাড় করে পুজো করে, এবং আর্টিস্টও আমাদের ঠিক করেছিল গত বছর থেকে যে কে করবে, তো সেই সব করে একদম একটা নতুনত্ব এবছর অভিজ্ঞতা আমাদের হয়েছে। হ্যাঁ, এই পুজোর থিমটা যদি একটু বলেন। বেসিক্যালি আমরা এবছর থিমটা একটু নতুনত্ব করেছি, মানে কলকাতা শহরে আগে কখনো এরকম থিম অন্তত আমার দেখা নেই। তো বেসিক্যালি আমরা করেছিলাম যে আমরা কুমারটুলিটাকে বেস করে করেছি। এটা কুমারটুলি নদিয়ার একটা কুমোর পাড়া, কারণ নদিয়া ডিস্ট্রিক্ট থেকে অনেক বড় বড় শিল্পীরা ঠাকুরগুলো আসে। 64 পল্লীর দুর্গোৎসব কমিটি এবছরে 72তম বর্ষ পদার্পণ করেছেন। আর এই 72তম বর্ষ 20 পড়েছে। আর এই 20 মধ্যে কোভিড-19 একটি মহামারী ও রোগ যেটা এসছে, সেইটা নিয়ে বিশ্বের সবাই আমরা আতঙ্কিত। কেন মানুষের সঙ্গে মানুষ আমরা স্পর্শ করতে পারছি না, মানুষের সঙ্গে মানুষ মিশতে পারছি না। আর এই মহামারীর মধ্যেও যেসব গরিব লোকরা যারা বাস করে তাদেরও মানে তাদের কারোর কাজ চলে গেছে, কারোর ঘর বাড়ি চলে গেছে। কিন্তু এই দুর্গাপুজো এমন একটা উৎসব, এইটা বাঙালির একটা সেন্টিমেন্টের উৎসব, যে বাঙালির মনের মধ্যে একটা হাত টাচ করে। সেই জন্যে এই উৎসবটাকে আমরা ভেবেছিলাম প্রথম ছোটো করেই করব। তারপর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যখন উনি একটা পারমিশন দিলেন যে না সবাই পুজো করতে পারো, কিন্তু খোলা আকাশের মধ্যে তোমাদের পুজো করতে হবে, আর মাকে শুধু একটা ছোট্ট প্যান্ডেল করে মা দুর্গাকে যেন ওখানে রাখা হয়। কেমন লাগলো আমাদের আজকের পুজো পরিক্রমা? আশা করি ভালো লেগেছে। বাড়িতে থাকুন, সুস্থ থাকুন, সাবধানতা অবলম্বন করুন, আর আমাদের সাথে এই পুজো পরিক্রমাটা উপভোগ করুন। আর পুজো পরিক্রমা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন।